আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস কিংডমের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে পাখিকে আপনারা বিভিন্ন ধরনের খাবার খাওয়ানোর চেষ্টা করেন পাখিকে রোগমুক্ত রাখার জন্য, হেলদি রাখার জন্য। এবং আমি আমার ভিডিওতে বিভিন্ন পাখির খাবারের যে আইটেমগুলো আছে এগুলোর কথা বলি, তো অনেকেই কমেন্ট করেন যে আপনি যত ধরনের খাবারের কথা বলেন এত ধরনের খাবার তো পাখিকে আসলে খাওয়ানো সম্ভব না। তো আসলে আমি কিন্তু আপনাদেরকে সব রকমের পাখিকে খাবার খাওয়াতে হবে আমি ভিডিও কলে এমনটা না। যেই খাবারটা আপনার পাখির জন্য সহজলভ্য এবং আপনার আর্থিক দিক থেকে কেনার সামর্থ্য আছে সেটা আপনি আপনার পাখিকে খাওয়াবেন। তো যেটা আপনার জন্য সহজে ভালো ওইটাই খাওয়াবেন। তো অনেকে দেখা যায় আসলে বলে যে এত খাবার কিভাবে খাওয়াবো? তো আমি আপনাদেরকে ওই একটা কথাই বলবো যে আপনার জন্য যেটা সহজ হবে, সাধ্যের মধ্যে হবে সেটা আপনি পাখিকে খাওয়াবেন। আর সব রকম সবার জন্য সম্ভব না। যার জন্য যেটা সহজ সেটাই খাওয়াবেন। আর অনেকেই কমেন্ট করেন যে আমার পাখিকে সিড মিক্স ছাড়া কিছু খেতে চায় না। তো আসলে এর কারণটা কি জানেন? যে একটা পাখি যদি ছোটকাল থেকে তাকে এক জাতের খাবার খাওয়ানো হয় শুধু সিড মিক্স, দেখা গেল সে ৫-৬ মাস বা ১ বছর পাখিটা পালার পরে আপনার কাছে যদি নিয়ে আসা হয়, সেক্ষেত্রে হয় কি ওই পাখিটা নতুন খাবার খাওয়াতে চাইলে সে খেতে চায় না। কারণ জন্ম থেকে যে খাবারটা সে খেয়ে অভ্যস্ত সেটা বাদ দিয়ে যদি অন্য খাবার দেন তো সেটা কিন্তু পাখি খেতে চাইবে না, এটাই স্বাভাবিক। তো এই জন্য আপনি যদি নতুন খাবার, নতুন আইটেমের খাবার খাওয়াতে চান, অনেকের পাখি এগ ফুড খেতে চায় না, অনেকের পাখি সবজি খেতে চায় না, অনেকের পাখি অনেক ধরনের ফল আছে এগুলো খেতে চায় না। তো এই জন্য আপনার উচিত হবে যেগুলো আপনার বাচ্চা থেকে আপনার কাছে বড় হয়েছে সেগুলো ছোট থেকে আপনার অভ্যাস করানো। বড় করে আসলে এই অভ্যাসটা আপনি হঠাৎ করে করাতে পারবেন না। এজন্য আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনাকে টেকনিক অবলম্বন করতে হবে এই ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমি আপনাকে বলব, আপনি যদি নতুন খাবার খাওয়ানোর অভ্যাস করতে চান সেক্ষেত্রে আপনার উচিত হবে আপনি যে খাবারটা খাওয়াবেন আগের দিন রাত্রে পরে আপনি রেগুলার যে খাবারটা দিয়ে রাখেন সিড মিক্স, তো সিড মিক্সটা আপনি সরিয়ে রাখবেন রাত্রেবেলা এবং সকালবেলা আপনি নতুন খাবারটা দিবেন যেটা আপনার পাখিকে আপনি খাওয়াতে চান। তো এতে করে হবে কি, যখন সকালবেলা কিন্তু পাখি আসলে পাখি খাবার খাওয়ার টাইম হলো সকালবেলা। তো সকালবেলা যদি দেখে যে অন্য খাবার নেই সেক্ষেত্রে পাখি কিন্তু ওই খাবারটা খেতে বাধ্য হয় নতুন খাবার দিলে। তো এই জন্য আপনার পাখিকে চেষ্টা করবেন সকালবেলা রাত্রেবেলা সিড মিক্সের বাটি সরিয়ে রেখে সকালবেলা বেলা ১০টা ১১টা পর্যন্ত বা অথবা ১২টা পর্যন্ত আপনারা ওই নতুন খাবারটা দিয়ে রাখবেন। এরপরে দেখবেন যে নতুন খাবার খেলে তো খেলো, না খেলে আপনি আবার সিড মিক্স বেলা ১২টার দিকে আপনার পাখির কাছে দিয়ে রাখবেন। এইভাবে আপনি কয়েকদিন ট্রাই করবেন, দেখবেন যে ১ম দিন না খেলেও পরের দিন আস্তে আস্তে খাওয়া শুরু করবে। এভাবে আপনি খাওয়ানোর চেষ্টা করবেন। আর যদি আপনি এগ ফুড দিয়ে রাখেন আপনার পাখি যদি না খেতে চায় সেক্ষেত্রে আপনি এগ ফুডের উপরে কয়েকটা সিড মিক্স ছড়িয়ে দিতে পারেন। সিড মিক্স খেতে খেতে ওই খাবারটা খাওয়ার অভ্যাস হয়ে যাবে। আর আপনার যদি অনেকগুলো পাখি থাকে সেক্ষেত্রে আপনারা এক কাজ করতে পারেন, সবগুলো পাখিকে একটা খাঁচায় রেখে আপনি নতুন খাবার দিবেন, দেখবেন ২-১ দিন খাওয়া শুরু করলে অন্য পাখিরাও খাওয়া শুরু করবে। কারণ একজনের দেখা দেখি অন্য পাখিগুলো খাবারগুলো খাওয়া শুরু করে। তো এভাবে আপনি ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার ভাই আস্তে আস্তে খাওয়া শিখে যাবে। তো আপনারা এইভাবে চেষ্টা করবেন নতুন খাবার খাওয়ানোর জন্য। একটু ধৈর্য ধরবেন। অনেকেই ২-১ দিন দিয়ে পরে খায় না, পরে আর দেয় না। আসলে এটা করবেন না। একটা নতুন খাবার খাওয়াতে গেলে পাখি হয়তো বুঝে না এটা তার প্রিয় খাবার, দেখবেন যে একসময় সে এটা খেতে চায় না, খেতে খেতে অভ্যস্ত, তখন দেখবেন ওই খাবারটা বেশি খেতে চাইবে। প্রথম দিকে অভ্যস্ত না থাকলেও তো অনেকে আছে যে বলেন যে আমি ক্যাটেল ফিশবোন দিয়ে রাখছি, মিনারেল ব্লক দিয়ে রাখছি, এগুলো খাচ্ছে না। খাবে অবশ্যই, পাখির সময় হলে পাখি অবশ্যই খাবে। আপনি একটু ধৈর্য ধরে দিবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার পাখি আস্তে আস্তে খাওয়া শিখে যাবে। তো ভিউয়ার্স, আশা করি এই কথাগুলো আপনাদের উপকারে আসবে। এই জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক দিবেন এবং আরো ভালো ভালো ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আর আপনার পাখি ও কবুতর যদি বিক্রয় করতে চান এই চ্যানেলে বিক্রয়ের জন্য অ্যাড দিতে পারবেন অল্প হাদিয়াতে। কিভাবে আপনি আপনার পাখি বিক্রয় করবেন সেই বিষয়ে বিস্তারিত জানতে এই ভিডিও ডিসক্রিপশনে আমার মেসেঞ্জারের লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।